হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। তো দেখতে পাচ্ছেন সকাল সকাল আমরা চলে এসেছি এখন দোকান খুলতে। আর তার মধ্যে এই যে অটো ফেন্সের নতুন একটা সেটআপ নিয়ে চলে আসা হয়েছে আজকে। ও হলুদ কালারের সাইনবোর্ড, আর তার মধ্যে হলুদ কালারের জামা দিয়ে অটো ফেন্স লেখা আছে। তো সকলেই দেখতে পাচ্ছেন যে হচ্ছে সকালবেলায় দোকান খুলছি, এখনো মাল লাগানো এখনো কমপ্লিট হয়নি। আর এই হচ্ছে মাল নিচে পুরো আছে, এগুলো সব আস্তে আস্তে উপরের দিকে লাগাবো। আর দেখতে এখন পুরো ব্লগটা, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর দেখতে এখন পুরো ব্লগটাই। তারপরে এই যে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন যে ক্লাচগুলো সবকটা আস্তে আস্তে লেগে যাচ্ছে। আর এদিকে কাস্টমারও ভিড় লেগে গেছে, আমরা মাল দিতে লেগে গেছে এদিকে। আর ওইদিকে বাইরে সামনে দোকান খোলা হচ্ছে, আর আমরা এদিকে মাল দিয়ে দিয়ে করছি। তো দেখতেই পাচ্ছেন যে আস্তে আস্তে অনেকটাই টাইম হয়ে গেল, আর মাল কমপ্লিট হয়ে গেছে দিয়া। এরপরে আমরা মাল মিলিয়ে নেবো। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, অনেক অনেক শেয়ার করুন, যে সকলেই যেন ঠিক রেটে মাল কিনতে পারে। এই কারণের জন্যই আমরা বলতে চাই। একটা ডাল সেট, একটা তোমার ইমপ্যাক্টের সেট স্প্যান, একটা ওয়াইল স্লেস সেট, একটা র্যাচেট হ্যান্ডেল, একটা পাইপ ভাইস প্লেয়ার ভেনাস, পাইপ ভাইস প্লেয়ার ভেনাসের, আরে বক প্লাসের মতো। হ্যাঁ ভেনাসের। তারপরে করো একটা 16 নম্বর লং ডিপ, আর একটা 17 নম্বর লং ডিপ, স্টার সিটি ম্যাগনেট পোলার ইয়ে আছে হেভিটা, একটা আই হ্যান্ডেল 8 ইঞ্চি 10 ইঞ্চি। মালগুলো এখানে রাখতে হতো না। তারপর ধরো বলি 12-13 কম্বিনেশন, হাই হ্যান্ডেল 10 ইঞ্চি, তারপরে 12-13 কম্বিনেশন, 12-13 কম্বিনেশন হলো 10-9 10-9 8-7 সব কম্বিনেশন সব কম্বিনেশন। হলো। একটা ট্যাপ হ্যান্ডেল ছোটটা, ট্যাপ হ্যান্ডেল কোনটা? ছোটটা ঠিক আছে হলো একটা 7 mm, হলো একটা 6 mm, হলো একটা হচ্ছে তোমার 10 mm, হলো একটা হচ্ছে হাফ ইঞ্চ 5/8 হলো ইমপ্যাক্ট তোমার ওই পিএইচ টু বিট সেট, হলো ওয়াইস টিপার ভেনাস, হলো নোজ প্লাস, হলো কোয়ার্টার টি হ্যান্ডেল লং, হলো হনিটনার এল হ্যান্ডেল, হলো দুটো ভেনাসের টি হ্যান্ডেল কোয়ার্টার, হলো একটা হচ্ছে 382 কি স্ক্রাইবার মেহি 4 পোলের, 860 হলো একটা 903 আইবিটি 903 আইবিটি আইবিটি হলো 803 803 810। 810 দাঁড়া একটু দাঁড়া এগুলো তোমাদের লাগবে? হ্যাঁ 810 তোমাদের লাগবে হচ্ছে স্টাইল আঙ্কি সেট, হলো তারপরে একটা ট্যাপ হাফ ইঞ্চি, হলো একটা ট্যাপ হ্যান্ডেল বড়টা, হলো ওয়াটার 100 বিলেট 1 প্যাকেট, ওয়াটার 100 হলো বিজিএল হনিটনের হলো বড়, এই দেখো দেখে নাও, দেখে নাও একবার। 16 ইঞ্চি 16 ইঞ্চি হ্যাঁ হনিটনের। তুই মনে পড়ে গেল তুই ইয়ে 6-8টা ইয়ে দে তো বড় হ্যান্ডেল দে তো হ্যাঁ দিয়ে দিচ্ছি, আগে এটাকে করে নাও। 8-9 তুই যে ওটা ইয়ে আছে 8-9 রিং। 8-9 রিং হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ তারপর হচ্ছে এটা কি বলে, পেনিয়াম কুলার পেনিয়াম পুলার, পেনিয়াম ইনিয়ান হলো দুটো হিরো হন্ডার বাজাজের 4 পিন সকেট, হলো তারপর হচ্ছে 23-24 গুটি, 23-24 গুটি 16 আর 17 আর 15 তোমার ইয়ে গুটি, চলো আর একটা 14 করে নাও, 14 নিয়ে নাও, তখন 3 নম্বর ধর থেকে
হয়েছে 14 নম্বর গুটি। হ্যাঁ 14 15 পর 14 বললি তারপর হ্যাঁ, তারপরে একটা 5 ইঞ্চি ট্যাঙ্গুলার ফাইল 3 গুণা। এই দেখো দাদা এখানে ভরচা দিয়ে বিশ্বাস করে আছে ওখানে নিয়ে চলে এসো। একটা ট্যাপিক করে থাকবে, পাঁচ একটা ইঞ্চি ট্যাপিক ট্যাঙ্গুলার ফাইল হলো। BS6 এর এটা হলো লাগবে না? হ্যাঁ ওটা কই আরেকটা? কই? এদিকে নাই। এদিকে নাই, পরে দিচ্ছি। 4টে কোয়ার্টার গুটি। হ্যালো গাড়ি চালাচ্ছি একটু পরে আমি পৌঁছে ফোন করছি। হ্যাঁ না, এটা না। এটা না। না আমি তোমায় খুঁজে খুঁজে দিলাম মালটাকে, তুমি হারিয়ে ফেললা। হ্যাঁ ও আমি ওই যে ট্যাঙ্কি হ্যাঁ, এটা। হ্যাঁ ট্যাঙ্কি ওই যে পিছনটাকে বলেছিলাম ট্যাঙ্কি ওটা ওই যে সেই তোমার হয়েছে। গুজরাটের যে ট্যাঙ্কি হ্যাঁ কোথায় দোকান হচ্ছে তাদের? কোথায়? ভিটালিন না হ্যাঁ? ওই ভিটালিন দেবগ্রাম, এই তো নবগ্রাম, দেবগ্রাম। ওই তো পিছন থেকে পাঠিয়েছিলাম ওই শিবম বলে একটা আছে হ্যাঁ ওই সে হয়েছে। ওটা গুজরাটের মাল না না তোমার ফোন নাম্বার দিয়ে দেবে যাব তাকে বলতে পারবো না দাদা যেখান থেকে যেটা বের করবো সেইখানেই রাখবো। না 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 আমি তো নাম্বার দিইনি আমি প্রীতম দাকে দিয়েছিলাম যে কোম্পানিটা ঠিক কিনা জানার জন্য মানে তোমার ঠিক শক্তি দেখো ইন্ডাস্ট্রি বলে না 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 পাঠাও এই যে আমি পাঠাচ্ছি তোমাকে দাঁড়াও পাঠাচ্ছি একটা আমি দোকানে গিয়ে পাঠাচ্ছি দোকানে গিয়ে পাঠাচ্ছি হ্যাঁ আমি জানি না বহরমপুরে আসার কথা হ্যাঁ হয়েছে। হ্যাঁ, হ্যাঁ 4টে কোয়ার্টার গুটি করো। দাঁড়া কোলা 4টে আছে, সবই হয়ে গেছে। আর 4টে মাল। 505 টাকা হয়েছে আমার দাঁড়া একটু দাও লিখে নাও না 4টে, তাহলে হয়ে যায়। 505 টাকা হয়েছে আমার মামা হ্যাঁ 4টে কোয়ার্টার গুটি লিখো। ব্যাটারি ডিলটা কি দাম আছে জিজ্ঞাসা কর। 4টে কোয়ার্টার গুটি হলো 5 ইঞ্চি ট্যাঙ্গুলার ভাই ব্যাটারি ডিল হ্যাঁ, একটা পালসারের 5 ফুটো। পালসার 5 ফুট কোনটা ওই তো তোমার লম্বাটা। লম্বা ইয়েগুলো তো হ্যাঁ, হ্যাঁ হলো। একটা 4S ক্লাস কুলার, ফোরেস হয়ে গেছে ওই হ্যাঁ 5টা ক্লাম 30-এর 5টা 30-এর ক্লাম, হলো আর দুটো ট্যাপিক, দুটো ট্যাবলেট হলো দুটো হাফ বাই হাফ কল দুটো হাফ বাই হাফ সার্ভিসিং এর। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে, আর কিছু নয়। দেখলাম যে কোথায় এই নাট বলা নাটে বলা হবে না।